হ্যালো বন্ধুরা, দ্য বক্স টিউবের নতুন এই ভিডিওতে আপনাদের স্বাগত। ট্রেনে চড়তে সবারই কম বেশি ভালো লাগে। এমন অনেককেই পাওয়া যাবে যারা বাস অথবা উড়োজানের থেকে ট্রেন ভ্রমণ করতে বেশি পছন্দ করেন। অনেকেই বলে থাকেন ট্রেন ভ্রমণে নাকি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের খুব কাছাকাছি চলে যাওয়া যায়। তেমনি ট্রেন সম্পর্কে জানতে ইচ্ছুক মানুষদের জন্যই সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিওটি, যেখানে আমরা দেখব বিশ্বের দীর্ঘতম সব ট্রেন। এই দীর্ঘতম ট্রেনগুলোকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটি ভাগে রয়েছে যাত্রী বহনকারী দীর্ঘতম ট্রেন, আর অপর ভাগে রয়েছে দীর্ঘতম মালবাহী ট্রেন। এর আগে আপনারা দেখেছেন দীর্ঘতম মালবাহী ট্রেনগুলো, আর আজকের পর্ব আমরা সাজিয়েছি বিশ্বের উল্লেখযোগ্য কয়েকটি দীর্ঘতম যাত্রীবাহী ট্রেনগুলোকে নিয়ে। তো চলুন শুরু করা যাক। ব্রিটিশ রেল ক্লাস 374। দ্য ক্লাস 374 ট্রেনটি ইউরোস্টার কোম্পানির অন্যতম একটি উচ্চ গতিসম্পন্ন দীর্ঘতম ট্রেন। এটি প্রথম যাত্রী পরিবহন শুরু করে 2015 সালে। ইউরোস্টারের এই গ্রুপের ট্রেনগুলো সাধারণত 400 মিটার লম্বা। শুধু দৈর্ঘ্যের দিক দিয়ে নয়, গতির দিক দিয়ে এটি অনেক উপরে। এই ট্রেন প্রতি ঘন্টায় 320 কিলোমিটার পথ পাড়ি দেয়, আর যাত্রীদের সেবা দেওয়ার জন্য এই ট্রেনের 16টি বগিতে রয়েছে 902টি সিট। SNCF TGV আটলান্টিক। মূলত SNCF TGV আটলান্টিক ফ্রান্সের উচ্চগতি সম্পন্ন একটি সম্মিলিত ট্রেন। ফ্রান্সের SNCF নামের কোম্পানি 1988 থেকে 1992 সালে এই ট্রেনগুলো তৈরি করেছে। সম্মিলিতভাবে চলা এই ট্রেনের দৈর্ঘ্য 476 মিটার। এই ট্রেনের গতি প্রতি ঘন্টায় প্রায় 300 কিলোমিটার। ভারতীয় ট্রেন। ভারতে রয়েছে দ্য মহারাজাস এক্সপ্রেসের মতো বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ট্রেন যাত্রা। এখানে সর্বোচ্চ বিলাসবহুল ট্রেনের পাশাপাশি রয়েছে কম খরচে সাধারণ মানুষের সেবা দেওয়ার জন্য বেশ কিছু ট্রেন। তাই জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ ভারতে ট্রেনের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে বেশ কিছু দীর্ঘ মাপের ট্রেন তৈরি করেছে দেশটি। লম্বা দূরত্বের এসব ট্রেনগুলোতে প্রায় 24টির মতো কোচ সংযুক্ত থাকে, যার ফলে প্রতি ট্রেনের দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় 1969 ফুট, অর্থাৎ 600 মিটার। অটো ট্রেন। বিশ্বের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেনগুলির মধ্যে অন্যতম একটি হল আমেরিকার অটো ট্রেন। এটি লর্টন থেকে ভার্জিনিয়া পর্যন্ত প্রায় 1376 কিলোমিটার পথ সার্ভিস দিয়ে থাকে। এই ট্রেনটির রয়েছে 50টি বগি, যার মধ্যে 20 থেকে 30টি ব্যবহার হয় মালবাহী হিসেবে এবং বাকিগুলো ব্যবহার হয় যাত্রী সেবায়। সব মিলিয়ে ট্রেনটির দৈর্ঘ্য প্রায় 1.2 কিলোমিটারেরও বেশি। এই ট্রেনে দুই ধরনের যাত্রী সেবা রয়েছে, একটি হচ্ছে রিজার্ভ কোচ এবং অন্যটি হচ্ছে স্লিপার। দ্য ঘান, অস্ট্রেলিয়া। শুধুমাত্র যাত্রী সেবায় নিয়োজিত দীর্ঘতম এই ট্রেনটি একমাত্র ট্রেন যা প্রায় 54 ঘন্টায় অস্ট্রেলিয়ার ডারউইন এবং অ্যাডিলেডের মধ্যকার 1851 মাইল দূরত্ব অতিক্রম করে। ইস্পাতের তৈরি সমগ্র ট্রেনটিতে গড়ে প্রায় 26টি বগি রয়েছে, তবে একবার এটি 99টি বগি টেনেছিল যখন এর দৈর্ঘ্য হয়েছিল প্রায় 3934 ফুট, অর্থাৎ 1.2 কিলোমিটার। এই ট্রেনটির নামকরণ করা হয় আফগানিস্তানের উট চালকের সম্মানার্থে, যারা 18 শতকের শেষের দিকে অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছিল। বন্ধুরা, এই ছিল দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন নিয়ে আমাদের আজকের এই আয়োজন। এই ট্রেনগুলোর মধ্যে কোনটি আপনাদের ভালো লাগলো তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমাদের কাজের উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে দেয়। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।